আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমি সরিষা দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই জন্য এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি। তো আমার 4 পিস ইলিশ মাছে সরিষা দিয়ে রান্না করতে যা যা লাগবে, তো এখানে 1 চামচ লবণ নিয়েছি, 1.5 চামচ সরিষার পাউডার নিয়েছি, আর 1 চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি, আর 6টা কাঁচামরিচ নিয়েছি। তো এখানে আমি 1 বাটি পেঁয়াজ কুচি নিয়েছি। আর পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো এখন আমি হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো আমি পেঁয়াজ কুচিগুলিকে একটু ভেজে নেব। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলি দিয়ে দেব। তো মশলার সাথে পেঁয়াজগুলি একটু কষিয়ে নিচ্ছি। তো আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এখন মাছগুলি সিদ্ধ হওয়ার জন্য একটু সরা দিয়ে ঢেকে দিলাম। তো এখন মাছগুলি একটু উল্টিয়ে দেব। তো এখন মাছগুলিকে 3 মিনিটের জন্য সরা দিয়ে ঢেকে দেব। তো সরিষা ইলিশ রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।